গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বালক বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুবতী কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায়? মৈত্র কহিলেন তাই। পায়ে ধরি তব, বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে আগে ঘাড়ে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারো করিলে শাসন, মাসি আসে অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তার হৃদয়। সে থাকিবে সুখে মার যে আপনার মাসিমার দিকে। সম্মত হইল বিপ্র, মুখ্যদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ে শোক অশ্রু জলে। ঘাটে আসে দেখে সেটা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়াছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেটা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাই তো সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ়চক্ষু মেলে সে কহিলা দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণী বিধিয়া কাঁদিয়া উঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল শিরে। মৈত্র তারে ধীরে ডাকি, চুপি চুপি কর। ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনিছে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথায় যাবে ওরে? রাখাল কহিল হাসি, চলি না সাগরে, আবার ফিরিব আমি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহার সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও। কোথায় নিয়ে যাবে? ফিরে দিয়ে যা। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। পাগলের বিপ্র স্নেহে ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমায় রাখালে লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাই দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়াই রহিল ঘাটে যত কুলনারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাতা শিশিরে ছল ছল করে গ্রাম চূড়িনী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে,
তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে, কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল, শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ সর্প সমকুর। খরজল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুটিছে গর্জিছে নিত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ। ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ বহন। শ্যামলা কমলা যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলিয়া টানিছ তাহাকে অহরহ ওই মধ্যে। কি বিপুল টানি, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানি। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণী। ঠাকুর কখন আছি আসিবে জোয়ান? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে। সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতার শরীর তড়িৎ উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্তন যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পরিবালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সময়। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্যান। তরণী ভিড়াও দিয়ে উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল। কোঠাদিন চারিদিকে কীর্তনমত্ত চল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশের দেয় গালি ফেনিল রক্তসে, একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা। অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস বাড়ি রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরি টলমল তরি অশান্ত মাতাল মূঢ়সম। তীব্র শীত পবনে শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে তরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ জানিয়েছে দেয় নাই, তাই এত ঢেউ অসময়ে তুফান। শুনো এই বেলা করো মানত রক্ষা, করিও না খেলা রুদ্র দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার। তবু তখনই পলকে দড়িতে উঠিল জল দারুণ ঝড়কে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরাইয়া এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠে কহিল তখনই মোক্ষ দ্বারে লক্ষ্য করি, এই সে রমণী, দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যাও, দাও ধরে ফেলে। এক বাক্যে গর্জি উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। দুই দিরা করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। বসিয়া গর্জিয়া উঠে কহিল ব্রাহ্মণ, আমি তো রক্ষা করতাম, দোষে নিশ্চিত মা হয়ে আমার পুত্র দিলি দেবতাই। শেষকালে আমি রক্ষা করিব তাহারে। সব দেবতারে সত্য ভঙ্গ করিয়া এতগুলি প্রায় তুই ডুবাই সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসে ওগো অন্তরে জানি। সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিল মাঝি দাঁড়ি বল
দংশিল বৃশ্চিক দংশন মাসি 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 বিন্ধিল বন্যীর সলার রুদ্ধ করেনি আসি নিরুপায় অনাথের অন্তিমের দাগ চিৎকারে উঠিল বিপ্লব রাখ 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 চকিতে হেরিয়া চাহি উঠিয়াছে পড়ে মোক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলে আটকা চোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত পিণ্ডতলে শুধু ক্ষীণ মুঠি বাড়ির ব্যাকুল বলে ঊর্ধ্ব প্রাণী উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরাইলাম বদরে ওই ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তাচলে। নমস্কার।